আহা বউ, আজ ভোরের বাতাসটা কত মিষ্টি। মনে হচ্ছে আজ খেতে গেলে খুব ভালো কাজ হবে। হ্যাঁ হ্যাঁ, সকালে সবকিছুই ভালো লাগে, কিন্তু মাঠে নামলে যে কাজ দেখবে তা ভোরের বাতাসের মতো নরম না, এটাও মনে রেখো। তুমি না থাকলে কে আমাকে এভাবে খোঁচা দিত বলো? তোমাকে খোঁচা না দিলে তো তুমি কাজই ধরো না। চল, দেরি করিস না। বউ দেখো, রাস্তার ধারে কত ফুল ফুটেছে। হ্যাঁ, প্রকৃতি যখন হাসে তখন মানুষও হাসে। তাই আমরা ক্ষেতের যত্ন নিলে প্রকৃতিও হাসবে। আরে কেউ আবার আমাদের খেতে পাছাপ রেখে গেছে। এই পায়ের ছাপটা তো গরুর মনে হচ্ছে, দেখো কত বড়। চুলকাতে চুলকাতে রাতে নিশ্চয়ই গরু ঢুকে নষ্টামি করছে। কিন্তু আমাদের বীজ বোনার আগেই ঢুকে গেছে, না হলে আরো খারাপ হতো। আরে রহিম কাকা আসতেছে। নিশ্চয়ই তার গায়ে সবখানে দুষ্টামি করে। কাকা, আপনার গাইটা খেতে ঢুকছে মনে হয়। দেখেন, আপনার গরুটা যদি নিয়ন্ত্রণে না রাখেন আমরা কিন্তু চিন্তায় পড়ে যাই। বউ, তুমি কাকাকে এমন ভাবে বললে তিনি লজ্জাই পেলেন। মানুষ লজ্জা পায় ভালো কথা শুনলে, খারাপ কথা শুনলে রাগ করে, তাই এমন ভাবে বললাম। আচ্ছা বউ, এখন কি শুরু করব? প্রথমে ক্ষেত জোত দাও, তারপর আমি বীজ বুনবো। জোর দিতে দিতে আহা, কাজ করতে করতে শরীর ক্লান্ত হয়ে যাচ্ছে। এই নাও ঠান্ডা পানি, একটু খাও, শক্তি পাবা। তুমি থাকলে শক্তি দ্বিগুণ হয়। শক্তি দ্বিগুণ না, 4 গুণ হয় শুধু আমার রান্না খেলেই। তোমার রান্না পৃথিবীর সেরা। এত মিষ্টি কথা কই রাখছো কয়? কিছু চাস নাকি? কিছু চাই না, শুধু তোমার হাসি চাই। বউ, এই বীজটা কোনটা? এটা লাউয়ের, পাশে যে দিচ্ছি সেটা বেগুনের। আচ্ছা, আজ যদি বৃষ্টি না হয়? তাহলে তুমি আমাকে কাঁধে তুলে পাহাড়ে নিয়ে যেই বৃষ্টি ডাকবা। ও মা, তুমি তো খুব ভারী। তাই নাকি? না না, আমি মজা করলাম। ওরে বাবা, পাখির দল বীজ খেয়ে যাচ্ছে। আমি বলছি কাকতারুয়া লাগাব দরকার। এই লাল টুপিটা কেমন? দারুণ। আর এই নীল কাপড়টা দিলে একদম মানুষ মনে হবে। কাকতাড়ুয়া দাঁড় করালে তো পাখি তাড়াতাড়ি পালাবে। হ্যাঁ, কিন্তু পাখিগুলো আবার বুদ্ধিমান, মাঝে মাঝে ফিরে আসে। দুপুর হয়ে গেল, খুব ক্ষুধা লাগছে। এই নাও ভাত ডাল ভর্তা, খাও। তোমার রান্না সত্যিই অসাধারণ। দেখো, এমন কথা শুনলে আমি আরো ভালো রান্না করি। খেতে খেতে বউ, আজকে আমাদের কাজটা অনেক ভালো হচ্ছে। কারণ আমরা দুজনে মিলেই করছি। বিকেলে আরে নালা বন্ধ। ছাগলগুলো লাফাতে লাফাতে মাটি ফেলে দিয়েছে। আমি ঠিক করে দিচ্ছি। সাবধানে করো, হাত কেটে ফেলো না। আকাশ দেখে বউ, মেঘ জমেছে, বৃষ্টি নামবে। তাড়াতাড়ি বীজ ঢেকে দাও, পানি বেশি হলে নষ্ট হবে। দৌড়াতে দৌড়াতে আমি এই চাটাইটা লাগাই। আর আমি এই শুকনো পাতাগুলো বসাই। বৃষ্টি পড়ছে, বউ চলো ঘরে যাই। হ্যাঁ, না হলে ভিজে ঠান্ডা লাগবে। রাতে ক্ষেত নিয়ে চিন্তা হচ্ছে। তুমি খুব চিন্তা করো, আমি বলছি কিচ্ছু হবে না। পরদিন সকালে চলো বউ, খেতে যাই। হ্যাঁ, দেখি কি অবস্থা। খেতে পৌঁছে আনন্দে। বউ দেখো, বীজ নষ্ট হয়নি। বলেছিলাম না, বৃষ্টি বরাবর খারাপ নয়। তুমি না থাকলে কিছুই হতো না। তুমি পরিশ্রম করো, আমি বুদ্ধি দিই, এটাই আমাদের শক্তি। চাষা আর চাষির বউ যখন একসাথে থাকে, তখন ফসলও হাসে, জমিও হাসে, আর মনও হাসে। বউ, আজকে সত্যি মনে হচ্ছে আমাদের ক্ষেত বড় কিছু করবে। অবশ্যই করবে, কারণ আমরা দুজনে পরিশ্রম করছি। চল বউ, আগামীকাল আরও কাজ করা লাগবে। হ্যাঁ, কিন্তু আজ এই সুন্দর সোনালী ক্ষেতটা দেখে একটু দাঁড়াই। সত্যি কত সুন্দর। আমাদের দুজনের স্বপ্নের মতোই সুন্দর।